হাই, আমি রেশমি লার্নিং জিওগ্রাফি চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম। ভারতের বিভিন্ন নদ নদীর গতিপথ সম্পর্কে আমি ডিটেলসে আলোচনা করেছি। তোমরা যদি ভারতের মানচিত্র খুব ভালো করে খেয়াল করো তাহলে দেখবে যে ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর বা নগর কোনো না কোনো নদীর তীরে গড়ে উঠেছে। বিভিন্ন সময় বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতেও প্রশ্ন আসে কোন শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে। তো সেই কারণেই আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতের উল্লেখযোগ্য নদী তীরবর্তী শহরের অবস্থান সম্পর্কে। এখানে ম্যাপের মধ্যে বিভিন্ন শহরকে আমি লাল মার্ক করে দেখিয়েছি। তোমাদের শহরের অবস্থান সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্যই আমি মূলত ম্যাপটা তৈরি করেছি। তো এইখানে যে শহরটা আমরা দেখতে পাচ্ছি এর নাম হচ্ছে লে শহর। এটি সিন্ধু নদের তীরে অবস্থিত এবং লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ে। এটি হলো শ্রীনগর শহর, যেটি ঝিলাম বা বিতস্তা নদীর তীরে গড়ে উঠেছে এবং জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত। নেক্সট যে শহরটা সেটি হলো জম্মু শহর। এটিও জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ে। এটি গড়ে উঠেছে তাওয়াই নদীর তীরে। তাওয়াই নদী হলো এই যে চেনাব যে নদী তার উপনদী। এরপর রয়েছে পাঠানকোট এবং অমৃতসর, পাঞ্জাব রাজ্যের দুটি শহর। এই শহর দুটি গড়ে উঠেছে রাভি বা ইরাবতী নদীর তীরে। এটি হলো মানালি, যেটি হিমাচল প্রদেশ রাজ্যের একটি শহর। এটি গড়ে উঠেছে বিয়াস বা বিপাশা নদীর তীরে। নেক্সট যে নদীটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সতলুজ বা শতদ্রু নদী। এর পারে রয়েছে ভাকরা, লুধিয়ানা এবং ফিরোজপুর, এই তিনটি শহর। এই তিনটি শহরই পাঞ্জাব রাজ্যে অবস্থিত। এখানে খেয়াল করে দেখো, একটি চার্টের মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি যে শহরগুলো কোন নদীর তীরে এবং কোন রাজ্যে অবস্থিত। তো তোমরা চাইলে এর একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমাদের পড়ার সুবিধার্থে। নেক্সট ম্যাপে যে শহর আমরা এখানে দেখতে পাচ্ছি এটি হচ্ছে বদ্রীনাথ শহর। এটি অলকানন্দা নদীর তীরে অবস্থিত। তো ভারতের যে প্রধান নদী গঙ্গা, এর গতিপথ পড়ার সময় আমরা জেনেছি যে ভাগীরথী এবং অলকানন্দা নদী মেশার পর নদীর নাম হচ্ছে গঙ্গা। তো সেই অলকানন্দা নদীর তীরে রয়েছে বদ্রীনাথ শহর, যেটা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এছাড়া দেখো রয়েছে উত্তরাখণ্ড রাজ্যের আরো দুটো শহর, ঋষিকেশ এবং হরিদ্বার। এই দুটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। এরপর এটি হলো মিরাট, যেটি উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। এটি গঙ্গা এবং যমুনা নদীর যে দোয়াব অঞ্চল সেখানে অবস্থিত। এটা হচ্ছে কনৌজ শহর। এটি হচ্ছে কানপুর এবং এটা হচ্ছে বারাণসী। এই তিনটে শহরই গঙ্গা নদীর তীরে গড়ে উঠেছে এবং তিনটি উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। এরপর এটি হলো এলাহাবাদ শহর, যেটিও উত্তরপ্রদেশ রাজ্যের একটি শহর, তবে এর বর্তমান নাম হচ্ছে প্রয়াগরাজ। এই শহরটি গঙ্গা এবং যমুনা নদীর সঙ্গম স্থলে গড়ে উঠেছে, অর্থাৎ গঙ্গা এবং যমুনা নদী যেখানে মিলিত হয়েছে বা মিশেছে সেখানেই প্রয়াগরাজ বা এলাহাবাদ শহরটা অবস্থিত। এরপর দেখো গঙ্গার পারে রয়েছে পাটনা, হাজিপুর, মুঙ্গের এবং ভাগলপুর, এই চারটি শহর, এবং এই চারটে শহরই বিহার রাজ্যে অবস্থিত। এখানে আমরা যে শহরটা প্রথমে দেখতে পাচ্ছি সেটি হলো দিল্লি, ভারতের রাজধানী এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল, যেটি যমুনা নদীর তীরে অবস্থিত। যমুনা নদীর তীরে আরো কিছু শহর রয়েছে, বৃন্দাবন, মথুরা এবং আগ্রা। এই তিনটে শহরই উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট যে নদীটা আমরা দেখতে পাচ্ছি এর নাম হচ্ছে গোমতী নদী। এই নদীর তীরে রয়েছে লখনৌ এবং জৈনপুর দুটো শহর, এবং এই দুটো শহরও উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। উত্তরপ্রদেশের আরেকটি শহর দেখো, এটি হলো অযোধ্যা। এই শহরটি সরজু নদীর তীরে অবস্থিত। নেক্সট যে শহরটা সেটা হলো গোয়ালিয়র, চম্বল নদীর তীরে
গড়ে উঠেছে গোয়ালিয়র শহর, যেটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। চম্বল নদীর তীরে রয়েছে কোটা শহর, যেটি রাজস্থান রাজ্যে অবস্থিত। এটা হচ্ছে উজ্জয়িনী শহর, যেটা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত এবং শিপ্রা নদীর তীরে গড়ে উঠেছে। এখানে দেখো পশ্চিমবঙ্গের 3টে শহরকে দেখানো হয়েছে। তো বহরমপুর শহর গড়ে উঠেছে ভাগীরথী নদীর তীরে। কলকাতা এবং ডায়মন্ড হারবার এই শহর দুটি গড়ে উঠেছে হুগলি নদীর তীরে। এখানে দেখানো হয়েছে ব্রহ্মপুত্র নদের তীরে কি কি শহর গড়ে উঠেছে। ডিব্রুগড়, তেজপুর, গৌহাটি, গোয়ালপাড়া এবং ধুবুরি এই প্রত্যেকটি শহরই আসাম রাজ্যে অবস্থিত আর ব্রহ্মপুত্র নদের তীরে গড়ে উঠেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দামোদর নদকে। এর পাশে রয়েছে আসানসোল, রানীগঞ্জ, অন্ডাল, দুর্গাপুর এই 4টি শহর। এগুলি প্রত্যেকটি পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট দেখো বিহারের গয়া শহর, এটি ফল্গু নদীর তীরে অবস্থিত। এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে সুবর্ণরেখা নদী। এর পাশে রয়েছে রাঁচি এবং ঘাটশিলা শহর দুটি। এই দুটি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। এখানে আরেকটা শহর রয়েছে যার নাম হচ্ছে জামশেদপুর। এই শহরটি সুবর্ণরেখা এবং খড়কাই নদীর মিলনস্থলে গড়ে উঠেছে, অর্থাৎ যেখানে সুবর্ণরেখা এবং খড়কাই নদী দুটি মিলিত হয়েছে সেখানে গড়ে উঠেছে জামশেদপুর শহর। আচ্ছা, এখানে দেখো রাউরকেল্লা শহর, যেটা গড়ে উঠেছে ব্রাহ্মণী নদীর তীরে এবং এটা উড়িষ্যা রাজ্যে অবস্থিত। মহানদীর তীরে রয়েছে দুটো শহর, সম্বলপুর এবং কটক। এই দুটো শহরই উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এখানে রয়েছে ব্রহ্মপুর বা বেরহামপুর, এটিও উড়িষ্যা রাজ্যের একটি শহর, যেটি ঋষিকুল্যা নদীর তীরে গড়ে উঠেছে। আচ্ছা, এখানে যে নদীটা আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে গোদাবরী নদী, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। এর পাশে রয়েছে নাসিক শহর, এটি মহারাষ্ট্রে অবস্থিত। নিজামাবাদ, যেটা তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত, এবং রাজামুন্দ্রি এই শহরটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। আচ্ছা, গোদাবরী নদীর উপনদী হচ্ছে ওয়েনগঙ্গা। এর তীরে রয়েছে নাগপুর শহর, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। আচ্ছা, এখানে রয়েছে হায়দ্রাবাদ, তেলেঙ্গানা রাজ্যের রাজধানী এবং শহর হায়দ্রাবাদ, যেটি মুসি নদীর তীরে গড়ে উঠেছে। এখানে রয়েছে মহারাষ্ট্র রাজ্যের একটি শহর সোলাপুর, এটি সিনা নদীর তীরে গড়ে উঠেছে। আচ্ছা, নেক্সট যে নদীটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কৃষ্ণা নদী। এর তীরে রয়েছে সাতারা শহর, যেটা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। আর অন্ধ্রপ্রদেশ রাজ্যের দুটো শহর রয়েছে অমরাবতী এবং বিজয়ওয়াড়া, এই দুটিও কৃষ্ণা নদীর তীরে গড়ে উঠেছে। কৃষ্ণা নদীর উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা নদী। এই তুঙ্গভদ্রা নদীর পাড়ে গড়ে উঠেছে কুর্নুল শহর, যেটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। এখানে অন্ধ্রপ্রদেশের আরেকটি শহর রয়েছে নেল্লোর, এই শহরটি গড়ে উঠেছে পেন্নার নদীর তীরে। নেক্সট, এখানে রয়েছে তামিলনাড়ু রাজ্যের একটি শহর চেন্নাই। এই শহরটি গড়ে উঠেছে কুডম নদীর তীরে। এই নদীটা হচ্ছে কাবেরী নদী। এর তীরে রয়েছে মাইসোর বা মহীশূর শহর এবং শ্রীরঙ্গপত্তনম শহর, এই দুটো শহর কর্ণাটক রাজ্যে অবস্থিত। আর তামিলনাড়ুর দুটো শহর তিরুচিরাপল্লী এবং থাঞ্জাভুর, এই দুটিও গড়ে উঠেছে কাবেরী নদীর তীরে। তামিলনাড়ুর আরেকটি শহর কোয়েম্বাটুর, এটি নয়াল নদীর তীরে রয়েছে। আর মাদুরাই শহর, এটিও তামিলনাড়ুর একটি শহর, যেটি ভাইগাই নদীর তীরে অবস্থিত। আচ্ছা, এখানে দেখো পুনে, এই শহরটি মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। এটি মুলা এবং মুথা নদীর তীরে গড়ে উঠেছে। গোয়া রাজ্যের রাজধানী পানাজি।
এটি মান্ডোভি নদীর তীরে গড়ে উঠেছে। ব্যাঙ্গালোর কর্ণাটক রাজ্যের একটি শহর, এটি বৃষভাবতী নদীর তীরে অবস্থিত। এই নদীটি হলো সবরমতী নদী। এর তীরের যে শহর সেগুলি হলো গান্ধীনগর এবং আমেদাবাদ, এগুলি সবই গুজরাট রাজ্যে অবস্থিত। এই যে নদীটি, এটি হচ্ছে মাহি নদী। মাহি নদীর তীরে রয়েছে ভাদোদরা শহর, এটিও গুজরাট রাজ্যে অবস্থিত। এরপর যে নদীটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নর্মদা নদী। নর্মদা নদীর তীরে রয়েছে জব্বলপুর শহর, এটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। এবং গুজরাটের ভারুচ শহর, এটিও নর্মদা নদীর তীরে অবস্থিত। নেক্সট, তাপি বা তাপ্তি নদী। এর পাশে রয়েছে জলগাঁও শহর, এটি মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। আর রয়েছে গুজরাটের সুরাট শহর, খুবই গুরুত্বপূর্ণ এটা শহর। তো ভারতের নদী তীরবর্তী বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর সম্পর্কে আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।